Hello viewers, this is Shakil Ahmed and welcome to my new video. আজ শুরু করতে যাচ্ছি খোয়াছড়া ট্রাভেল ব্লগ নিয়ে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঢাকা টু খোয়াছড়া কিভাবে একদিনেই ঘুরে আসা যায় ও খরচ নিয়ে। তো আপনাকে খোয়াছড়া আসতে হলে ঢাকার গুলিস্তান থেকে ভোর 6টায় চট্টগ্রামগামী বাসে উঠে বড়তকিয়া বাজার থেকে একটু সামনে নামতে হবে। সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা মতো। তাছাড়া আপনারা ফেনীগামী স্টারলাইন বাসে মহিপাল নেমে লোকাল বাসে খোয়াছড়া যেতে পারেন। ঢাকা থেকে ফেনী মহিপাল 280 টাকা জনপ্রতি, মহিপাল থেকে খোয়াছড়া 40 টাকা। এবং আপনারা চাইলে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে রাত 10টার ট্রেনে ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়ে খোয়াছড়া যেতে পারেন। ট্রেনের ভাড়া পড়বে জনপ্রতি 120 টাকা। সম্পূর্ণ ঘোরাঘুরি শেষে আপনাকে সন্ধ্যা 6 বা 7টার দিকে ঢাকামুখী বাসে ফিরতে হবে। আমাদের এই যাত্রা শুরু, সাথে থাকুন। হ্যালো গাইস, আমরা আছি এখন ফেনীতে। অসময়ে চলে আসলাম, কিছু করার নাই। সবাই কিছু বলো। কান্না করো, বইলা লাভ নাই। এত তাড়াতাড়ি আসবো সেটা ভাবতে পারি নাই, কারণ আমাদের 6টার দিকে যেতে হবে। হ্যাঁ, আমরা এখান থেকে এখন এই সারা রাত এখানে কাটাবো। কাটানোর পরে সকাল 6টা বাজে আমরা রওনা দিব আমাদের গন্তব্যস্থলে। তো সাথে থেকে জেল, এটা একটা হাস্যকর ব্যাপার, কিছুই বলার নাই আমার। কেন ভাই, কিছু বলার নেই কেন? না, কিছুই বলার নাই। না, আমরা এই যে ব্লগ করে ওই একটু ইমোশনাল হয়ে গেছে। ঠিক আছে, ব্যাপার না, মানায় নেওয়া যাবে। ঘুমাবা রাস্তার উপরে? না, রাস্তার উপরে কেন ঘুমাবো? তুমি যে বললা একটু আগে। না, আমি বলছিলাম যে বড় বড় শপিং মলের এখানে জায়গা থাকে, মানে এসি, হ্যাঁ, এই হাওয়া বাতাসায় অনেক একটু কাইতন যাবে। না ভাই, সামনে নোয়াখালী আছে, মানে অনেক পরিচিত লোকজন আছে, যাবা নাকি? ভাই নোয়াখালী আমার ভাই মজা নিচ্ছে, বুঝেছেন? ইউনাইটেড নোয়াখালী। আপনারা কেউ দয়া করে রাগ করবেন না, ওকে? এই যে এই ছেলেটার বাড়িও নোয়াখালী, টেনশন করেন না। নোয়াখালী এই যে স্টার লাইনে আসছে আরেকটা বাস। জুয়েল, তুমি কি এটাকে লন্ডন ভাবতেছো নাকি? না, এটা আমি লন্ডন না, এটা হলো রোহিঙ্গার আখড়া। না, তুমি তো রোহিঙ্গা বলে দাবি করছো একটু আগে। না, আমি এখন তুমি ভিডিওতে সব নিষেধ করতেছো কেন বলো? আমার একটাই পরিচয়, আমি বাংলাদেশি। কি রে, ফেনী ঢাকা মিরপুর 10? এ পাবলিক, ওই দেখো মিরপুর 10-এ আছি। কই? ওই যে, ও মিরপুর 10 পর্যন্ত যায়। ওই ভালো তো, এই গাড়ি তো হবে মিরপুর 10-এর দিকে লাগবে না, যেটা 10 মিনিট। কাউন্টার ভিতরে আমরা বসে থাকতে না, সেটা ওই যে আলামিনী বললো, দেখি একটু ঘোরাঘুরি করি। আর কাউন্টারও তো চার্জ দেওয়ার সিস্টেম আছে, চার্জ দেওয়া। ওকে গাইস, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। চার্জ দেওয়ার জায়গা পেয়ে গেছে আমাদের শাকিল। ঠিক আছে, এখন তোমাদের সবাইকে বাই বাই, টাটা টাটা সবাই, টাটা টাটা। গুড মর্নিং, আমরা যাচ্ছি খোয়াছড়ার জন্য। এতক্ষণ আমরা কাউন্টার ওয়েট করলাম, তো দেখা হবে খোয়াছড়ার জন্য। চলে আসলাম খোয়াছড়ায়, হাইওয়েতে আছি। জার্নিটা কষ্ট, কষ্ট গায়ে লাগবে না, আসার পর ভালো লাগবে খুব। এই বৃষ্টি পড়তেছে, শিয়াদের বিয়ে মনে হয়। এই যে খোয়াছড়ার রাস্তা, এই যে হাইওয়ে। ঠিকই খোয়াছড়া যেতে হয়। এখান থেকে খোয়াছড়া 4 থেকে 4.5 কিলোমিটার। তো আপনাকে সিএনজি করে 2 থেকে 2.5 কিলোমিটার পর্যন্ত যেতে হবে। ভাড়া পড়বে জনপ্রতি 10 টাকা, সর্বোচ্চ 5 জন বসা যাবে। তো খোয়াছড়া ট্রেকিংয়ে যাওয়ার আগে আপনাকে অবশ্যই খাবার অর্ডার করে যেতে হবে।
না হলে আপনাকে খাবারের জন্য ভুগতে হবে। তো আমরাও 110 টাকার একটি প্যাকেজ অর্ডার করেছি, যেটিতে থাকছে ভাত, ডাল, ভর্তা ও মুরগি। মুরগি খাওয়া যাবো না। আর মুরগি, ডিম, ডাল, ভর্তা, ভাত আনলিমিটেড, ডাল আনলিমিটেড, এটা 110 টাকা প্যাকেজ। কি 110 টাকা প্যাকেজ কি কি আরেকবার কোন তো? 110 টাকা কি কি আছে? এক পিস মুরগি, একটা ডিম, একটা ভর্তা, ভাত, ডাল, সালাদ। ভাত ডাল আনলিমিটেড? হ্যাঁ, ভাত। মুরগি বাদে মাছ নাই? মাছ নাই। ট্রেকিংয়ে যাওয়ার আগে অবশ্যই হোটেলে ব্যাগগুলো রেখে যাবেন, কারণ ট্রেকিং করা খুব কষ্টকর হয়ে যাবে ব্যাগগুলো নিয়ে গেলে। Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. আস্তে ভিডিওতে আমি কই। হ্যালো কাউসার, আচ্ছা খোয়াছড়া আসছো? হ্যাঁ আসতেছি বাবা। আমাদের ভবিষ্যৎ বাড়িতে ভুল হয়েছে না? ওই দিকটায় ওই পাশে পা দেখ আছে। আমাদের ভবিষ্যৎ বাড়ি কি হাত লাগা আপনি কি চলে গেছে আমাদের আগে? এমনা লাইভ করে রানিং ভিডিও। হ্যাঁ এই এটা জুড়িয়ে না সেলফি স্টিকটা নিয়ে নিতে আর ইজি না, স্টিকটা নিলে আমার আবার ধরতে প্রবলেম হইতো। হ্যাঁ স্লিপার তো অবশ্যই। খোয়াছড়া ট্রেকিং পথ অনেক পিচ্ছিল, তাই সঙ্গে লাঠি রাখবেন এবং সাবধানতা অবলম্বন করবেন। আরে যেটা সে লম্বইয়ে তুই এক মারি যাচ্ছি। শাকিল পরে ওঠ। ওই দাম
বাংলাদেশ বাংলাদেশ ইন্ডিয়া ইন্ডিয়া বাংলাদেশ বাংলাদেশ মুসলিম ম্যান হারিয়ে হারিয়া দেখাও গাইজ, দেখাও এখান থেকে পড়ে গেলে কি হইব? কিন্তু মুয়ে পড়ে গেলে একসের মরেই যাবো। ও মাই গড, মরণের ঠেকা রাখতে পারতো না। আছে 1200 ফুট। লেটস গো। অদম্যের অভিযাত্রী আমরা। তো আজ আমাদের এই ভিডিওটি এ পর্যন্তই, এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।